আমার পোছা হয়ে গেছে। এবার এটাকে শুকনো করে পুছে নেব। এখানে একটু শুকনো কাপড় নিয়ে নিয়েছি, এবার এটাকে শুকনো করে পুছলেই হয়ে যাবে। না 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 na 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 কঠিন তোমাকে ছাড়া পিসটা পোছা হয়ে গেছে, মুছে দিয়েছি। এইবারে সবজির ট্রেটা ধুতে হবে আমার। সবজির ট্রেটা ধুয়ে সবজিগুলো ধোয়া সবজিগুলো সব গুছিয়ে রাখবো, তারপরে বাইরেটা পরিষ্কার করবো। বাইরেটাও পুষতে হবে। আর ওপরের ডিপ ফ্রিজটা আজকে করবো না, ওটা করা আছে, তাই জন্য ওটা করবো না। বাবার দোকান থেকে কি নিয়ে এসেছি সবার? মুরগির ডিম। ও চেয়েছি যতবারই হয়েছে ছাড়াছাড়ি, মরেছি ততবারই এসেছে দিন হয়ে গেছে। এখন একটু শুকিয়ে যাক। ট্রেগুলো পুছে নিয়েছি শুকনো, আর এগুলো এখন সব ঢোকাতে হবে। এটা আরেক কাজ। কোথায় তোমায় দেখেছিলাম, আবার সব ঢুকিয়ে দিয়েছি। এবারে সবজির ট্রেটা গুছিয়ে ঢুকিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। বলেছি কোনাগুনে চলেছি, শুনে শুনে তোমার আওয়াজ অন্তহীন কঠিন তোমাকে ছাড়া একদিন। হয়ে গেছে, এবারে বাইরেটা পরিষ্কার করে নেব। পোছা হয়ে গেছে, ওপরেও পোছা হয়ে গেছে, আবার গুছিয়ে রেখেছি। এবার যাব রান্নাঘরে। কি রান্না হবে তোমাদের দেখাচ্ছি। আমি এখানে আবার মোবাইল নিয়ে বসে পড়েছি। মামাম ঠিক করে বসো। আজকে আমাদের দুপুরে রান্না হবে ট্যাংরা মাছ, আর একটা হবে আমার খুব ফেভারিট মরিচ বাটা। তার জন্য এখানে কুমড়ো শাক, এটা ফ্রিজে রাখা ছিল বলে একটুখানি এরকম হয়েছে, ডিপ ফ্রিজে। আর পেঁয়াজ রসুন, আর পেঁয়াজ রসুনই লাগবে, আর চিংড়ি মাছ দিয়ে এটা করবে মরিচ বাটা। তোমাদের দেখাবো মরিচ বাটাটা আমরা কীরকমভাবে করি। মরিচ বাটাটা বসিয়ে দিয়েছে, দেরি হয়ে যাচ্ছে, তোমাদের দেখাতে পারলাম না। এর মধ্যে তেলের মধ্যে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, আর এর মধ্যে দিয়েছে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, কুমড়ো শাক, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা, ওগুলো দিয়েছে, আর চিংড়ি মাছ দিয়েছে। এগুলো দিয়ে এবারে সবজিটাকে ভাজা ভাজা করে নেবে। এর মধ্যে নুন মিষ্টি আর হলুদও দিয়ে দেবে। নুন মিষ্টিটা দিয়ে দিয়েছে, এর মধ্যে হলুদ দেবে। কুমড়ো শাকটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এটা ঠান্ডা হলে আমরা মিক্সিতে পেস্ট করব। এখন এই গরমটা যদি পেস্ট করতে যাই মিক্সিটা নষ্ট হয়ে যাবে, দুটোই গরম হয়ে যাবে। মটরটাও চললে গরম হবে, আর এটাও এখন গরম, তাই জন্য একটু ঠান্ডা হোক, তারপরে এটাকে পেস্ট করব।
আর খাওয়ার সময় আমি বলবো এটা কিরকম খেতে হয়েছে। কুমড়ো পাতাগুলো এর মধ্যে তুলে নিয়েছি, আর একটু কিছু রয়েছে ওগুলোও তুলবো। এবার এটা ঠান্ডা হলে পেস্ট করে নেব। ভাত বাড়া আমাদের হয়ে গেছে। তোমাদের বলেছিলাম মরিচ বাটা হয়ে গেলে দেখাবো। কুমড়ো পাতাগুলো আমাদের বাটা হয়ে গেছে। আর এইটার নাম আমরা মরিচ বাটা বলি কারণ এটা একটু ঝাল ঝাল হয়, একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু স্পাইসি হয়, তাই জন্য এটা আমরা মরিচ বাটা বলি এই পাতা বাটাটাকে। বর্ষার সময় কুমড়ো শাকটা খুব পাওয়া যায় বাজারে, আর চিংড়ি মাছ দিয়ে এটা তোমরাও করে দেখো, আশা করি তোমাদের এটা ভালো লাগতে পারে। মুখটা একটু ছাড়ে বেশ। আমরা এখন খেতে বসে যাব। ওই আসো খেতে। ছেড়ে ছেড়ে ছেড়ে